গেল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল তনুশ্রী ব্লগ। আমি তনুশ্রী তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এটা অনেক দিন থেকে রিকোয়েস্ট ছিল এই ভিডিওটা করার জন্য, তো ভাবলাম আজকে করি। তো আমি কোনো দিন এরকম চ্যালেঞ্জ ভিডিও করি না, তো ভ্লগ ভিডিও দিই আর কুকিং ভিডিও দিই, তো ভাবলাম আজকে চ্যালেঞ্জ ভিডিও করি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কিসের চ্যালেঞ্জ করব। আর এই প্রথম করছি, যদি কিছু ভুল হয় তোমরা অবশ্যই ক্ষমা করে দেবে। আর তাহলে চলো দেখো কিভাবে আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। তাহলে করি। এটা হচ্ছে নোজ স্নিজিং ভিডিও। তো এইসব চ্যালেঞ্জ ভিডিও আমার খুব একটা পছন্দ না, তো কি করব, অনেকে রিকোয়েস্ট করছে অনেক দিন থেকে যে দিদি করো দিদি করো, তো ভাবলাম আজকে করি। তো বেশি না কথা বলে তাহলে চলো করি। দেখো নোজ স্নিজিং ভিডিওর জন্য এই যে একটা নিয়ে নিয়েছি তুলো কাঠি, তো এইটা দিয়ে করব। দেখা যাক কতগুলো হাঁচি পড়ে। আর প্রচণ্ড গরম, পাখা অফ করা আছে, দেখতেই পাচ্ছ প্রচুর ঘেমে যাচ্ছি। তো চলো দেখি কেমন হয়। ঠিক আছে, তাহলে শুরু করি। সুড়সুড়ি লাগছে গো, এই প্রথম। আগেই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, হাঁচি পড়ল নি এখনো। খুব কষ্ট গো। তিনটে পড়ে গেল, চারটে পড়ে গেল গো, খুব কষ্ট। দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা হচ্ছে। যারা করে সত্যি খুব কষ্ট গো, এই প্রথম করছি। ও প্লিজ, তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা পাশে থেকো। দেখো চোখে নাকে সব ভর্তি হয়ে গেছে। অনেকগুলো পড়ে গেল গো। দেখো কি অবস্থা।
লাস্ট, এটাই লাস্ট, আর পাচ্ছি না গো। আর পাচ্ছি না, কি অবস্থা দেখো, দেখতে পেয়েছ? রুমাল দিয়ে বসেছি, ওরে বাবরে, দেখতে পেয়েছ? এখনো পড়ছে। তো চলো, সত্যি খুব কষ্ট ভিডিওর চ্যালেঞ্জ ভিডিও করা, তো তোমাদের জন্য করলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি কি চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই বলো, আমি চেষ্টা করব তোমাদের সামনে আনার। আর যদি কিছু ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, এই প্রথম করছি, তো আস্তে আস্তে তোমরাও আমাকে বলে যাও যে এই চ্যালেঞ্জ ভিডিওটা করো দিদি, এইটা করো, তো আমি অবশ্যই চেষ্টা করব সেইটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসতে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।